হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিও বাঙালিদের ঐতিহ্য। কারণ আজকে আমরা কথা বলবো বাংলার সেই বিখ্যাত সিল্ক শাড়ি বা রেশম শাড়ি কিভাবে তৈরি করা হয়, আর এই রেশম সুতো কোথায় পাওয়া যায়। আজকের ভিডিওতে রেশমের হারভেস্ট থেকে শুরু করে ফ্যাক্টরির সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানাবো। আমি গ্যারান্টি দিচ্ছি, বাঙালি হয়েও আমরা বাংলার এত দামি জিনিস সম্বন্ধে কেউ ভালো করে জানি না। কারণ এই সিল্ক বা রেশম শুধুমাত্র বাংলাতেই পাওয়া যায়, আর এই কাপড় অনেক মূল্যবান, কারণ এটা সারা বিশ্বে ফেমাস। তো চলুন জানা যাক এর সম্পূর্ণ তথ্য। এই যে ছোট্ট লার্ভা আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বম্বে লোরি। নামটা হয়তো সায়েন্টিফিক লাগতে পারে, কিন্তু এটাকে আমরা রেশম পোকা নামে সবাই চিনি। এই পোকায় রেশম তৈরি করার মেন ভূমিকা পালন করে। আজ আপনাদেরকে আমাদের বাংলার এমন একটা ফার্ম সম্বন্ধে জানাবো যারা রেশমের চাষ করে থাকে। আজকের ভিডিওতে প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত বিস্তারিত আপনাদেরকে জানাবো, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন আর একটা সঠিক আইডিয়া যেন আপনারা পান। রেশম চাষ করার জন্য সর্বপ্রথমে এর ডিম চাষ করা হয়, আর এই ডিম কোথায় থেকে পাওয়া যায় আর কিভাবে সংগ্রহ করা হয় সে বিষয়ে আমরা একটু পরে কথা বলছি। একবার যখন ডিম কালেক্ট করা হয়ে যায়, এখানে আপনারা যেগুলো ছোট ছোট রায়ের দানার মতো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রেশম পোকার ডিম। এবার সময় এগুলো থেকে লার্ভা তৈরি করার। এই ডিম কিন্তু যে কোনো জায়গায় হ্যাচিং হবে না, তার জন্য দরকার পড়ে অন্ধকার স্যাঁতসেঁতে জায়গা, আর যেখানকার তাপমাত্রা সব সময় নর্মাল থাকে। তাছাড়া যেন হালকা হালকা এই জায়গায় লাইট আসে। ডিমের কোয়ালিটি এবং আলাদা আলাদা প্রজাতির ওপর ডিপেন্ড করে এর হ্যাচিংয়ের সঠিক টাইম। আর এই রেশম 4 কোয়ালিটির হয়ে থাকে। যদি তাপমাত্রা সবসময় সঠিক থাকে তাহলে 10 থেকে 14 দিন সময় নেয় এর থেকে লার্ভা তৈরি হতে। তাছাড়া নর্মালি 18 থেকে 25 দিন সময় নিয়ে নেয়, আর এদের জীবনকাল 50 থেকে 60 দিন হয়ে থাকে। একবার যখন ডিম থেকে লার্ভা বের হয়ে যায়, তখন সময় এদের খাওয়া দাওয়ার। এই জন্য এক আলাদা গাছের পাতা ব্যবহার করা হয়। আর এই রেশম পোকা শুধুমাত্র এক ধরনের স্পেশাল গাছের পাতা খেয়ে জীবনযাপন করে, আর এই গাছটার নাম হচ্ছে তুঁত গাছ। ভারতের সবথেকে বেশি মালদাহাতে এই তুঁত গাছের চাষ করা হয়। যারা রেশম পোকার চাষ করে তাদের তুঁত গাছের চাষ করতেই হবে, কারণ এটাই তাদের মেন খাবার। তুঁত গাছের চাষ করার জন্য কোনো সার পানির প্রয়োজন হয় না, এটা জমিতে লাগিয়ে দিলে গাছ হয়ে যায়। যেহেতু এই রেশম পোকার চাষ ফার্মে করা হয়, সেই কারণে পাতাগুলোকে তুলে নিয়ে এসে এইভাবে কুচি কুচি করে কেটে তাদেরকে খাওয়ানো হয়। এই কাজ যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ নয়। গরু পালন করতে যতটুকু পরিশ্রম হয় ততটুকুই পরিশ্রম হয় এই রেশম পোকার চাষ করতে। পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নেওয়ার পর একটা জালিদার নেটের ওপর সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়, আর প্রত্যেকটা নেটের উপরে হাজার হাজার লার্ভা ছেড়ে দেওয়া হয়। 20 থেকে 25 দিনের মধ্যে এরা পাতা খেয়ে পুরোপুরিভাবে বড় হয়ে যায়। এখন এরা গোটা গোটা পাতা খেতে পারবে, তাই এদেরকে গোটা পাতা দিয়ে দেওয়া হয়। এবার সময় চলে এসেছে লার্ভাগুলোর কুকুন তৈরি করার। কয়েকজন ওয়ার্কার লার্ভাগুলোকে কাঠের একটা স্ট্রাকচারে সঠিকভাবে সাজিয়ে দেয়। এখানে এদের বাকি জীবনকাল কাটবে। 1 ঘন্টা এইভাবে থাকার পর বাঁশের একটা চালিতে আটকে রেখে দেওয়া হয়। রেশম পোকার মুখ দিয়ে এক ধরনের লালা বের হয়, আর এই লালা তাদের পুরো শরীরের চারিদিকে বিছিয়ে দেয়, যার ফলে একটা কুকুম তৈরি হয়ে যায়, আর এটাকে আমরা রেশম বলে থাকি। তাছাড়া এদের কুকুম তৈরি করা দেখতে চমৎকার লাগে। আপনারা এরকমটা হয়তো জীবনে কখনো দেখেননি, কারণ আজ পর্যন্ত এতক্ষণ ধরে ক্যামেরা ধরে কেউ থাকেনি। বাংলার এক বড় রেশম ফার্মে তারা কষ্ট করে এই ভিডিও তৈরি করেছে, আর এত সুন্দর দৃশ্যের জন্য ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন। যখন কুকুন তৈরি করা অর্ধেক হয়ে যায় তখন এগুলোকে রোদ্রে নিয়ে এসে রেখে দেওয়া হয়, যার ফলে কুকুনের কোয়ালিটি অনেক ভালো হয়। এই কাজ কমপ্লিট হতে মোটামুটি 10 থেকে 15 দিন সময় লাগে। এবার এগুলো রেশম তৈরি করার জন্য একদম রেডি। একবার যখন রেশম পুরোপুরিভাবে রেডি হয়ে যায়, তখন এর ভিতর থেকে পোকাগুলো বাইরে বেরিয়ে আসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রজাপতির মতো দেখতে, এগুলো হচ্ছে রেশম পোকা। আপনাদেরকে জানিয়ে দিই, এই রেশমের মধ্যে থেকে কিন্তু সব পোকা বের হতে পারে না। এবার হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন কেন বের হতে পারে না। আসলে যতগুলো রেশম থাকে এর মধ্যে থেকে শুধুমাত্র ফিমেল পোকাগুলো বের হতে পারে, এবং এর মধ্যে থেকে কিছু ওয়ার্কার মেলগুলোকে ডিম তৈরি করার জন্য বের করে নেয়। তারপর একটা জায়গায় কিছু মেল আর কিছু ফিমেল পোকাগুলোকে রেখে দেয়,
যার ফলে মেল এবং ফিমেল পোকার মধ্যে সঙ্গম ঘটে, যার কারণে তারা আবার ডিম দিতে পারে। আর এইভাবে রেশম পোকা থেকে আবার দ্বিতীয়বার ডিম সংগ্রহ করা হয়। যখন ডিম দেওয়ার টাইম হয় তখন ফিমেল পোকাগুলোকে একটা কোটোর মিডিলে রেখে দেওয়া হয়। যখন ডিম দেওয়া কমপ্লিট হয়ে যায় তখন ফিমেল পোকাগুলো মারা যায়। আর যে মেল পোকাগুলো ছিল তারা আবার দ্বিতীয়বার সঙ্গম ঘটানোর জন্য প্রস্তুত থাকে। এবার হয়তো নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই রেশম পোকার চাষ করা হয়। চলুন এবার দেখা যাক এই রেশম ব্যবহার করে কিভাবে ফ্যাক্টরিতে সুতো বের করা হচ্ছে। ফ্যাক্টরিতে এই কাজ করাও অতটা সহজ নয় যতটা আপনারা ভাবছেন। সর্বপ্রথমে রেশম ফ্যাক্টরি থেকে সুতো তৈরি করা ফ্যাক্টরিতে এগুলোকে নিয়ে আসা হয়। তারপর এগুলোকে গরম জলে ভালো করে সেদ্ধ করা হয়। এর ফলে ওপরের সিল্ক একদম নরম হয়ে যায় আর সুতো তৈরি করা খুব সহজ হয়ে যায়। এখানে সমস্ত মেশিন অনবরত কাজ করতে থাকে আর খুব সহজে সুতো তৈরি করা যায়। কয়েকজন মহিলা ওয়ার্কার হাত দিয়ে রেশম থেকে প্রথমে সুতোর টোপ তুলে দেয় আর মেশিন নিজে থেকে সমস্ত সুতো কালেক্ট করে নেয়। এবার এই সুতোগুলোকে বড় বড় কাটিংয়ে লোড করে কাপড় তৈরি করা ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। এতক্ষণ আপনারা দেখেছেন এখনকার আধুনিক টেকনোলজির মেশিন, যার ব্যবহারে খুব সহজে সুতো কালেক্ট করা হয়ে যাচ্ছে। কিন্তু গ্রাম অঞ্চলে এখনও অনেক মানুষ আছে যারা হাত দিয়ে এই সুতোগুলোকে কালেক্ট করে। তারা সারাদিন এইভাবে পরিশ্রম করে পয়সা ইনকাম করে। কিন্তু বর্তমানে আস্তে আস্তে গ্রাম থেকে এগুলো হারিয়ে যাচ্ছে, যার কারণ হচ্ছে এই সমস্ত অ্যাডভান্স মেশিন। এবার এই সুতোগুলোকে ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়, যেখান থেকে এগুলো দিয়ে তৈরি করা হবে নামি দামি কাপড়। আবার অন্যদিকে আমাদের তাঁতি ভাইয়েরাও আছেন যারা সারাদিন মেহনত করে একটা কাপড় তৈরি করে, কিন্তু কোনোভাবেই তাদের সঠিক মজুরি দেওয়া হয় না। তবে যাই বলুন না কেন, এটা একটা খুব সুন্দর বিজনেস আইডিয়া। যদি ঠিকঠাকভাবে আপনি ম্যানেজমেন্ট করতে পারেন তাহলে অনেক মুনাফা অর্জন করতে পারবেন। এবার সমস্ত সুতোগুলোকে ফ্যাক্টরি পর্যন্ত পাঠানো হয়। ফ্যাক্টরিতে সর্বপ্রথমে সুতোগুলোকে কিন্তু খুব ভালোভাবে রিফাইন করে নেওয়া হয়, যেন এর থেকে ভালো কোয়ালিটির কাপড় তৈরি করা যায়। এখনকার দিনে সমস্ত ফ্যাক্টরিতে মেশিন দিয়ে কাজ করা হয়, যার জন্য মানুষের কাজ খুবই কম। এখানে এই মেশিনের মধ্যে সুতো দিয়ে দেওয়া হয় আর মেশিন সুতোগুলোকে সর্বপ্রথমে নিজের মতো করে সাজিয়ে নেয়। তারপরে সুতো থেকে নিমেষের মধ্যে কাপড় তৈরি হয়ে যায়। এই কাপড়গুলো হচ্ছে খাঁটি সিল্কের কাপড়। এই কাপড়ের বাজার মূল্য অনেক বেশি, তাছাড়া বিদেশেও এই কাপড়ের চাহিদা অনেক বেশি। এগুলোকে বাংলার সিল্ক কাপড় বলে সারা বিশ্বে পরিচয় দেওয়া হয়। শাড়ি তৈরি করা যখন কমপ্লিট হয়ে যায় তখন এর উপরে মেশিনের মাধ্যমে বিভিন্ন ধরনের ডিজাইন দেওয়া হয়। যে কাপড়ের উপরে যত বেশি ডিজাইন হবে সেই কাপড়ের মূল্য তত বেশি হবে। যখন একবার সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায় তখন এগুলো বাজারে যাওয়ার জন্য একদম প্রস্তুত। এবার এগুলোকে মার্কেটে বিক্রি করার জন্য পাঠানো হয়। তো বন্ধুরা, দেখলেন তো কিভাবে রেশম পোকা থেকে রেশমের কাপড় তৈরি করা হচ্ছে। তাছাড়া এটা ইংরেজদের কাল থেকে শুরু করে এখন পর্যন্ত অনেক দামি কাপড় বলে গণ্য করা হয়। বর্তমানে গ্রাম অঞ্চলে এখন যারা এই রেশম সুতো তৈরি করছে বা রেশম কাপড় তৈরি করছে তাদের জন্য সরকার ভর্তুকি দিচ্ছে এবং সরকার চাইছে এই কাজ যেন বন্ধ না হয়। আপনাদেরকে জানিয়ে দিই, যারা গ্রাম অঞ্চলে রেশম পোকা থেকে সুতো তৈরি করে বা কাপড় তৈরি করে তাদেরকে সঠিক মূল্য দেওয়া হয় না। তারা এত পরিশ্রম করে এই কাপড় তৈরি করে, কিন্তু মোটা টাকা ইনকাম করে ব্যাপারীরা, যারা এই কাপড় এক জায়গা থেকে আর এক জায়গায় এক্সপোর্ট করে দেয়। বর্তমানে এখন যারা এক জায়গা থেকে আর এক জায়গায় এক্সপোর্ট করার জন্য এই ব্যবসা করে থাকে তারা অনেক মুনাফা অর্জন করে, কিন্তু যারা এই সুতো তৈরি করে বা কাপড় তৈরি করে তাদের আজ পর্যন্ত কোনো উন্নতি হয়নি। সরকারকে এই বিষয়ে ভাবা উচিত আর তাদেরকে সঠিক মূল্য দেওয়া উচিত। আপনার এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি, এই জন্য ভিডিওতে লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।